গোলমরিচের গুঁড়ো দিলাম, এই যে টমেটো সস, ওয়েলকাম টু মাই চ্যানেল পাঁচফোড়ন অ্যান্ড মাই কুকিং ব্লগ। আমি আজকে বাড়িতে চিকেন রোল করছি। ঠান্ডা পড়েছে, চিকেন রোল এই ঠান্ডায় সন্ধ্যাবেলা খেতে খুব ভালো লাগে, এই জন্য চিকেন রোল করেছি। প্রথমে এই যে ব্রেডের মধ্যে ডিমটাকে ফ্রাই করে তারপরে চিকেন দিয়েছি। এই যে চিকেনটা দিয়েছি, চিকেনটাকে ভালো করে রান্না করে নিয়ে তারপরে চিকেনটা করেছি। এই যে রোল করলাম, এর মধ্যে কী কী দিয়েছি ওটা সেটা